মোবাইল থেকে ভিডিও কল করার সময় অথবা কোনো গান চালালে বা ইউটিউব প্লে করলে বা বিশেষ কিছু অ্যাপস চালালে আপনার যদি লাউড স্পিকারের সাউন্ড না আসে, হেড স্পিকারের সাউন্ড আসে, তাহলে আপনি কি করবেন, কিভাবে এই প্রবলেমটা আপনি সলভ করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি প্রবলেমটা আপনাদের জানিয়ে নিই। এই সব প্রবলেম যদি আপনার সাথে হয়ে থাকে তাহলেই আপনি পরবর্তী স্টেপগুলি ফলো করবেন। তো ইমোতে যদি আপনি ভিডিও কল করেন, ইমোতে ভিডিও কল করা অবস্থায় কল রিসিভ করার পর বা আপনি কল যখন করবেন তারপর যে সাউন্ডটা আসে অপর ব্যক্তির কাছ থেকে, সেই সাউন্ডটা আপনি হেড স্পিকার ছাড়া বা ইয়ারফোন ছাড়া শুনতে পারেন না, অর্থাৎ লাউড স্পিকারে কিন্তু আসে না। এটা অনেক সময় হোয়াটসঅ্যাপেও হয়ে থাকে বা ফেসবুক মেসেঞ্জার কলেও কিন্তু হয়ে থাকে। এছাড়াও ইউটিউবে যদি আপনি কোনো ভিডিও দেখেন, সেই সাউন্ডটাও কিন্তু আপনার লাউড স্পিকারে আসে না, বা কোনো মিউজিক চালালেন বা ভিডিও চালালেন, এই সমস্যা হয়। যদি আপনি ফোনটা সুইচ অফ করে অন করেন তারপরে ঠিক হয়ে যায় আবার। তো এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে বা আপনি যদি দেখেন যে আপনার লাউড স্পিকারে সাউন্ড আসছে না, আপনার হেড স্পিকারে সাউন্ড আসছে বিশেষ কোনো অ্যাপের ক্ষেত্রে, তাহলে আপনি কি করবেন? তো এর জন্য প্রথমেই আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সেই অ্যাপসগুলোকে সিলেক্ট করতে হবে যে কোন অ্যাপসগুলোতে এই প্রবলেম হচ্ছে। তো তার জন্য চলে যাবেন সেটিংস অ্যাপসে। সেটিংস আসার পর আপনি চলে যাবেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান এই অপশনে। এখানে আসার পর সি অল অ্যাপস, এখানে আপনি ক্লিক করবেন। তো এই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ফোনের ক্ষেত্রে বিভিন্ন রকম সেটিংস হতে পারে। যদি আপনি অল অ্যাপস বা অ্যাপ ইনফো এই অপশনটি খুঁজে না পান, অবশ্যই আপনি আমাদের কমেন্ট করবেন। তো মূলত আমি দুটো সেটিংস আপনাদের দেখাবো, প্রথমে অ্যাপ ইনফোর মাধ্যমে, তারপরে একটা সেটিংস দেখাবো, সেটা হচ্ছে মোবাইলের একটু ইন্টারনাল সেটিংস। তো এবার ধরুন ইমোতে হচ্ছে যখন কল করছেন তখন হচ্ছে আপনার হেড স্পিকারে সাউন্ড আসছে, লাউড স্পিকারে সাউন্ড আসছে না। তো সেক্ষেত্রে আপনাকে ইমো যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি বেছে নিতে হবে। ইমোতে ক্লিক করবেন। ইমোতে ক্লিক করার পর ফার্স্ট আপনার করতে হবে ফোর্স টু স্টপ, এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর চলে আসবেন পারমিশন এই অপশনে। পারমিশনে আসার পর এখানে যতগুলি পারমিশন আছে সবগুলিকে আপনি অ্যালাউ করে দেবেন। বিশেষ করে ফাইল অ্যান্ড মিডিয়া এই পারমিশনটা কিন্তু আপনাকে অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। এছাড়া অন্য পারমিশনগুলি অ্যালাউ করে দেওয়ার পর এখানে নিচের দিকে আরেকটা অপশন পাবেন, রিমুভ পারমিশন ইফ অ্যাপস ইজ নট ইউজ, এটাকে আপনি অফ করে দেবেন। অফ করে দিয়ে ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পর নিচের দিকে চলে আসবেন অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে আসার পর এখানে ডিসপ্লে ওভার আদার অ্যাপস, এই যে সেটিংসটা, এই সেটিংসটাকে আপনার কিন্তু অন করে দিতে হবে। তো এই সেটিংসটা মূলত যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। এটা যদি আপনার ইউটিউবের ক্ষেত্রে হয় তাহলে ইউটিউবের ক্ষেত্রেও সেম সেটিংস করবেন। মেসেঞ্জারের ক্ষেত্রে যদি হয় মেসেঞ্জারের ক্ষেত্রে আপনি সেম সেটিংসটা করে নেবেন। তো এই সেটিংসটা করে নেওয়ার পর আপনার প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। এরপরও আপনি যদি পার্মানেন্টলি সলভ করতে চান তাহলে আপনার যে পাওয়ার বটন আছে সেটাকে আপনি প্রেস করে রাখবেন। প্রেস করে রাখলে আপনি এখান থেকে অপশন পাবেন সুইচ অফ, ইমার্জেন্সি, এই রিস্টার্ট, এই ধরনের অপশন পাবেন। তারপর এখান থেকে পাওয়ার অফে আপনি আবার প্রেস করে রাখবেন। তো প্রেস করে রাখলে এখান থেকে আপনি অপশন পাবেন রিবুট টু সেভ মুড। এই রিবুট টু সেভ মুডে আসার পর ওকে করে দিবেন। তো আপনার ফোনটা সেভ মুডে চালু হয়ে যাবে। তো এটা করলে কিন্তু 100% আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। এই সেটিংসগুলো করার পরেও আপনি যদি সমস্যার সমাধান না পান তাহলে অবশ্যই আপনার ফোনটা একবার সফটওয়্যার আপডেট করতে হবে। আর কীভাবে সফটওয়্যার আপডেট করবেন তার জন্য আমরা ভিডিও বানিয়ে রেখেছি, আপনি দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে ক্লিক করে আপনি কিন্তু ফোনের সফটওয়্যার আপডেট করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা থেকে আপনি উপকৃত হবেন, এবং আপনার যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই আপনি আমাদের কমেন্ট করবেন।